আজকের এই পর্বে আমি দেখাবো ইলেকট্রিক আয়রন কিভাবে কাজ করে এবং এই ইলেকট্রিক আয়রন নষ্ট হয়ে গেলে কিভাবে মেরামত করবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এ ধরনের আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার বাসায় যদি একটি টেস্টার অথবা একটি স্ক্রুড্রাইভার থাকে তাহলে সেই স্ক্রুড্রাইভার অথবা টেস্টারের সাহায্যে আপনি ইলেকট্রিক আয়রন খুলে মেরামত করতে পারবেন। এর জন্য এই ইলেকট্রিক আয়রনের কোথায় কোথায় স্ক্রু রয়েছে তা আগে খুঁজে বের করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে একটি স্ক্রু রয়েছে। প্রথমে আমি এটিকে খুলে নেব, তারপরে দেখব আর কোথাও স্ক্রু আছে কি না। আর কোনো স্ক্রু দেখতে পাচ্ছি না। এই স্ক্রু খোলা হয়ে গেলে এই টেস্টারের সাহায্যে খুলে নেব। নেওয়ার পরে দেখতে হবে এখানে আরও কোনো স্ক্রু রয়েছে কি না। আপনারা দেখতে পাচ্ছেন এর পাশে দুটি স্ক্রু রয়েছে এবং এখানে একটি স্ক্রু রয়েছে। আমাদেরকে এই স্ক্রুগুলো খুলে নিতে হবে। আমাদের স্ক্রু খোলা হয়ে গেছে। এখন আমি এই কাভারটিকেও খুলে নেব, তবে সাবধানতার সাথে খুলবেন, কেননা এই কেবলগুলোতে টান লাগলে ছিঁড়ে যেতে পারে। এই কাভারটিতেও তিনটি স্ক্রু রয়েছে। এই তিনটি স্ক্রুকেও আমরা খুলে নেব। এই তিনটি স্ক্রু খোলা হয়ে গেলে এই কাভারটিকে উপরের দিকে উঠিয়ে নেব। একটি ইলেকট্রিক আয়রনে সাধারণত তিনটি প্রধান অংশ থাকে। একটি হলো এর ক্যাজিং, দ্বিতীয়টি হলো হিটার কয়েল এবং তৃতীয়টি হলো থার্মোস্ট্যাট। এইখানে যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই ইলেকট্রিক আয়রনের হিটার কয়েল। ইলেকট্রিক আয়রনের হিটার কয়েল সাধারণত নাইক্রোম তারের তৈরি হয়ে থাকে। যখন নাইক্রোম তারের তৈরি কয়েলের ভেতর দিয়ে ইলেকট্রিসিটি প্রবাহিত হয় তখন কয়েলের রেজিস্ট্যান্সের কারণে একটি তাপ উৎপন্ন হয়, যার মাধ্যমে আমরা আমাদের ফেব্রিক আয়রন করতে পারি। এটি হচ্ছে ইলেকট্রিক আয়রনের থার্মোস্ট্যাট। এর কাজ হচ্ছে ইলেকট্রিক আয়রনের তাপকে নিয়ন্ত্রণ করা। একটি থার্মোস্ট্যাটে সাধারণত দুটি টার্মিনাল থাকে। একটি হচ্ছে এর ইনপুট এবং অপরটি হচ্ছে এর আউটপুট। এই থার্মোস্ট্যাটে একটি কন্ট্যাক্ট পাত রয়েছে যা সুইচ হিসেবে কাজ করে। এই পাতের বৈশিষ্ট্য হলো যখন এর ভেতর দিয়ে কারেন্ট প্রবাহিত হয় তখন বেশি তাপমাত্রায় এর পাতটি বেঁকে গিয়ে কন্ট্যাক্ট পয়েন্টকে বিচ্ছিন্ন করে দেয়। ফলে এই থার্মোস্ট্যাটের ভিতর দিয়ে কোনো কারেন্ট প্রবাহিত হতে পারে না এবং হিটার কয়েলে পাওয়ার পায় না। আবার যখন তাপমাত্রা কমে যায় তখন এই পাতটি পুনরায় কন্ট্যাক্ট পয়েন্টে চলে আসে এবং পুনরায় এর ভিতর দিয়ে ইলেকট্রিসিটি প্রবাহিত হয়। এটি হচ্ছে এই ইলেকট্রিক আয়রনের ইন্ডিকেটিং ল্যাম্প। যখন এই থার্মোস্ট্যাটের ভিতর দিয়ে ইলেকট্রিসিটি প্রবাহিত হয় তখন এই ইন্ডিকেটিং ল্যাম্পটি জ্বলে উঠবে, যার মাধ্যমে আমরা বুঝতে পারবো এই ইলেকট্রিক আয়রনটি অন হয়েছে এবং তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এই থার্মোস্ট্যাটের ভিতর দিয়ে যখন কোনো ইলেকট্রিসিটি প্রবাহিত হবে না তখন এই ইন্ডিকেটিং ল্যাম্পটি অফ হয়ে যাবে। এভাবেই এই থার্মোস্ট্যাটটি স্বয়ংক্রিয়ভাবে ইলেকট্রিক আয়রনের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে থাকে। বেশিরভাগ ইলেকট্রিক আয়রনে দু ধরনের ত্রুটি ঘটে থাকে। একটি হচ্ছে হিটার কয়েল পুড়ে যাওয়া, অপরটি হচ্ছে এই থার্মোস্ট্যাটের সুইচিং পয়েন্ট কাজ না করা। হিটার কয়েল ভালো না খারাপ তা দুটি পদ্ধতিতে বের করা সম্ভব। একটি হচ্ছে মাল্টিমিটারের সাহায্যে। এর জন্য প্রথমেই মাল্টিমিটারটিকে অন করে অহম মোডে সিলেক্ট করতে হবে এবং মিটারের যে দুটি নেগেটিভ এবং পজিটিভ প্রোব রয়েছে সেই দুটি প্রোবকে এই কয়েলের দু প্রান্তে ধরতে হবে। যদি মিটারে কোনো প্রকার রেজিস্ট্যান্স দেখায় তাহলে বুঝে নিতে হবে হিটার কয়েলটি, আর যদি ওপেন দেখায় তাহলে বুঝে নিতে হবে হিটার কয়েলটি কেটে গেছে। এই হিটার কয়েলটিকে সিরিজ ল্যাম্পের মাধ্যমেও চেক করা যায়। এর জন্য একটি সিরিজ ল্যাম্পের দুটি কেবলকে এই হিটার কয়েলে দুই প্রান্তে ধরলে যদি সিরিজ ল্যাম্পটি জ্বলে ওঠে তাহলে বুঝে নিতে হবে হিটার কয়েলটি ঠিক আছে, আর যদি সিরিজ ল্যাম্প না জ্বলে তাহলে বুঝে নিতে হবে এই কয়েলটি কেটে গেছে। এই মিটার অথবা সিরিজ ল্যাম্পের সাহায্যেও আপনি এই থার্মোস্ট্যাটটি কাজ করতেছে কিনা তা চেক করতে পারবেন। অনেক সময় এই থার্মোস্ট্যাটের কন্ট্যাক্ট পয়েন্ট বারবার অপারেশনের ফলে স্পার্কিংয়ের জন্য একটি মরিচা জমে যায়।
ফলে এই কন্ট্যাক্ট পয়েন্টটি আর কন্ট্যাক্টে আসে না এবং এর ভিতর দিয়ে ইলেকট্রিসিটি পাস হতে পারে না। ফলে এই হিটার কয়েলটি ইলেকট্রিক সাপ্লাই পায় না এবং এই হিটারটিও হিট হয় না। ইলেকট্রিক আয়রনের থার্মোস্ট্যাট যদি কাজ না করে তাহলে এই যে দুটি স্ক্রু দেখতে পাচ্ছেন, এই দুটো স্ক্রু খুলে ভিতর সাইডে একটি কন্ট্যাক্ট পাত দেখতে পাবেন। সেই কন্ট্যাক্ট পাতকে 0 সাইজের এমআরই পেপার দিয়ে হালকা করে ঘষে পরিষ্কার করে দিলে এই থার্মোস্ট্যাটটি পুনরায় কাজ করবে। এই অবস্থায় আমি এই ইলেকট্রিক আয়রনটিকে 230 ভোল্ট বৈদ্যুতিক সোর্সের সাথে কানেক্ট করে দেব এবং আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো এই থার্মোস্ট্যাটটি কিভাবে কাজ করে। আমি এই আয়রনের প্লাগটিকে 220 ভোল্ট সোর্সের সাথে কানেক্ট করে দিছি। আপনারা দেখতেছেন যে এই ইন্ডিকেটিং ল্যাম্পটি অফ রয়েছে, কেননা এই থার্মোস্ট্যাটের ভিতর দিয়ে কোনো প্রকার ইলেকট্রিসিটি প্রবাহিত হচ্ছে না। এই থার্মোস্ট্যাটের ভিতর দিয়ে ইলেকট্রিসিটি প্রবাহিত হওয়ার জন্য এই থার্মোস্ট্যাটটিকে আমাদেরকে অ্যাডজাস্ট করতে হবে। এর জন্য এই থার্মোস্ট্যাটের নবটিকে ক্লকওয়াইজে ঘোরাতে হবে। ঘোরানোর পরে একটি শব্দ শুনতে পাবেন, যার মাধ্যমে বুঝতে পারবেন থার্মোস্ট্যাটটি অন হয়েছে। থার্মোস্ট্যাটটি সুইচিংয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই এই ইন্ডিকেটিং ল্যাম্পটি জ্বলে উঠবে। এখন দেখেন এই থার্মোস্ট্যাটের ইনপুটে পাওয়ার রয়েছে এবং থার্মোস্ট্যাটের আউটপুটে পাওয়ার নেই। আমি যখনই এই ইলেকট্রিক আয়রনের থার্মোস্ট্যাটটিকে অ্যাডজাস্ট করব, তখনই এই থার্মোস্ট্যাটটি সুইচিংয়ে চলে যাবে এবং এর ভিতর দিয়ে ইলেকট্রিসিটি প্রবাহিত হয়ে এর আউটপুটে এসে এই কয়েলটিকে হিট করবে। আবার যখন এর টেম্পারেচার বেড়ে যাবে, তখন অটোমেটিক্যালি এই থার্মোস্ট্যাটের সুইচিংটি অফ হয়ে যাবে এবং এর ভিতর দিয়ে কোনো প্রকার ইলেকট্রিসিটি প্রবাহিত হবে না। এখন দেখেন থার্মোস্ট্যাটের ভিতর দিয়ে কোনো প্রকার ইলেকট্রিসিটি প্রবাহিত হচ্ছে না, তাই এই ইন্ডিকেটিং ল্যাম্পটি অফ রয়েছে। আবার যখন আমি এই ইলেকট্রিক আয়রনের থার্মোস্ট্যাটটিকে অ্যাডজাস্ট করব, তখন এর ভিতর দিয়ে ইলেকট্রিসিটি প্রবাহিত হবে এবং ইন্ডিকেটিং ল্যাম্পটি জ্বলে উঠবে। সিলেক্টিং নবকে ইন্ডিকেটরকে ঘোরানোর পরে এই ইন্ডিকেটিং ল্যাম্পটি জ্বলতেছিল। আবার যখন এর হিট বেড়ে গেছে, অটোমেটিক্যালি এই থার্মোস্ট্যাটটি অফ হয়ে গেছে এবং সঙ্গে সঙ্গে এই ইন্ডিকেটিং ল্যাম্পটিও অফ হয়ে গিয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন একটি ইলেকট্রিক আয়রনের ভেতরে কী কী যন্ত্রাংশ থাকে এবং এই ইলেকট্রিক আয়রন কীভাবে কাজ করে।